হ্যাঁ ভাই, তোমার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করো। হ্যালো ইউটিউবার শামীম ভাই, তোমার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করো। তো ভিউয়ার্স, এই যে আপনারা রিংটোনটি শুনতে পারলেন, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের ফোনে রিংটোন তৈরি করতে পারবেন, তাও আবার খুব অল্প সময়ে। যেই আপনার ফোনে কল করুক না কেন, যে দেখুক না কেন, এই রিংটোন শোনার পর আপনাকে কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের মাস্টার বলতে বাধ্য হবে। তো ভিউয়ার্স, কিভাবে আমি এই রিংটোনটি তৈরি করছি সেই ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রসেসটি দেখাবো এবং খুব সহজে শিখাই দিব কিভাবে আপনারা নিজেদের ভয়েসের মাধ্যমে নিজের নামে রিংটোন তৈরি করবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সো দুইটা অ্যাপ্লিকেশন আমাদের প্রয়োজন হবে। ফার্স্ট আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন দেখাচ্ছি। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, উপরে সার্চ আইকন পাবেন, এখানে গিয়ে লিখবেন TS2। সো এটা লেখার পর আপনারা দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি। ফার্স্ট আপনারা এটা ওপেন করে রাখবেন। সো আমার ক্ষেত্রে ইনস্টল করাই আছে। সো ইনস্টল করার পর এখন আপনারা চলে যাবেন আপনাদের ফোনের কিপ নোটস। সো আমাদের এটা কাজ হচ্ছে, আমি যেহেতু আমার নামে রিংটোন তৈরি করছি, সো আপনারা আপনাদের নামে রিংটোন তৈরি করার জন্য এখানে গিয়ে আপনারা যেভাবে লিখবেন সেটা আপনারা লিখে রাখবেন। সো আমি এখানে অটোমেটিকলি আগে থেকে লিখে রাখছি। সো আপনারা কিন্তু এখানে দেখেন স্পেস দিয়ে আপনাদেরকে লিখতে হবে, একসাথে লিখলে কিন্তু হবে না, তাহলে কিন্তু রিংটোনটি অনেক ছোট হয়ে যাবে। সো আপনারা এখানে স্পেস দিয়ে লিখবেন। সো আমি এখন এটাকে কপি করব। সো এটা কপি করার পর আমরা আমাদের অ্যাপ্লিকেশনে চলে যাব। সো এটা আমরা এখন কপি করব। এটা আমাদেরকে পুরোটাই কপি করতে হবে। সো এখান থেকে কপি করার পর আমাদের কিন্তু এটা কপি হয়ে গেছে। এখন আমি এখানে কপিতে ট্যাপ দেব। সো আমার টেক্সটটা কিন্তু অলরেডি কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে। সো আপনারা আপনাদের অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে চলে যাওয়ার পর আপনাদেরকে এখানে যেটা করতে হবে, এখানে এসে পেস্ট করবেন। সো আমার ক্ষেত্রে এখানে অলরেডি পেস্ট করা আছে, জাস্ট আমি আপনাদেরকে সময় বাঁচানোর জন্য দেখাচ্ছি। সো আপনারা এখানে দেখেন নিচে সেটিং নামে একটা অপশন, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আমাদেরকে কিছু সেটিং করতে হবে। সো আপনারা এখানে দেখেন ইংলিশ নামে একটা অপশন আছে, আপনারা এখানে ট্যাপ করবেন। যেহেতু আমরা বাংলায় আমাদের রিংটোনটি তৈরি করব নিজেদের নামে, রাইট নাও আপনারা এখান থেকে বাঙালি অপশন এখানে ক্লিক করবেন। এখান থেকে এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা আবার নিচে দেখতে পারবেন বাংলাদেশ। সো এখানে কিন্তু একটা বিষয় আছে, আপনারা যদি ছেলের ভয়েস দিয়ে রিংটোন তৈরি করতে চান তাহলে আপনারা এখান থেকে বাংলাদেশ 1 সিলেক্ট করবেন, আর যদি মেয়ের কণ্ঠে সিলেক্ট করতে চান তাহলে ইন্ডিয়া। সো আমরা যেহেতু মেয়ের কণ্ঠে সিলেক্ট করব, আমরা এখান থেকে ইন্ডিয়া 1 সিলেক্ট করব। করার পর আমাদের সেটিংয়ের কাজ কিন্তু শেষ। সো আপনারা এখন ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন ভয়েসটা শুনে। দয়া করে কলটি রিসিভ করো। হ্যালো ইউটিউবার শামীম ভাই, তোমার ফোনে কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করো। তো ভিউয়ার্স, দেখেন আমাদের কিন্তু ভয়েস রেকর্ডটি হয়েছে, মেয়েদের ভয়েস রেকর্ডটি নিয়েছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, এটা কিন্তু আমাদেরকে সেভ করতে হবে। সেভ করার পর আমরা কিন্তু আমাদের দ্বিতীয় অ্যাপ্লিকেশন দিয়ে আমাদের রিংটোন দিয়ে সেট আপ করবো। সো আপনারা উপরে কর্নার দেখেন, এখানে গিয়ে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনারা দেখতে পারবেন এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল। সো এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখন আপনারা কোন ফাইলের মধ্যে রাখবেন আপনাদের এই অডিওটা, আপনাদের গ্যালারি থেকে আপনারা সিলেক্ট করবেন। সো আমি যে কোনো একটা ফাইলে আমি নিচ্ছি। সো এখান থেকে আমি আমার ফোন মেমোরিতে নিচ্ছি। সো আমি এখানে সিলেক্ট করতেছি। সো এখানে দেখেন সেভ আইকন, এখানে আপনারা কিছু নাম দিয়ে রাখবেন। সো আমার ক্ষেত্রে আমি আমার এই নামটাই দিয়ে রাখছি। সো এখানে দেখেন সেভ আইকন, আপনারা এখানে ক্লিক করলে কিন্তু এটা এখানে দেখেন এক্সপোর্ট অডিও, এখানে আমাদের কিন্তু সেভ হচ্ছে। সো এখানে অ্যাড আসতেই পারে, অ্যাড আসলে আপনারা এখানে ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পর 100% পর্যন্ত আপনারা ওয়েট করবেন। সো এখন আমাদের কিন্তু কাজটি কমপ্লিট। তো ভিউয়ার্স, এখন যা আমাদের দ্বিতীয় অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে, সো আপনারা ফার্স্ট চলে যাবেন আপনাদের ফোনের আবার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখতে পারবেন সার্চ আইকন।
সো এখানে গিয়ে লিখবেন বেস্ট MP3 এডিটর। সো আমাদের অডিওটা এখানে কনভার্ট করব। সো আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা আপনাদের অ্যাপসটিতে ওপেন হবেন। ওপেন হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন মিক্স নামে একটা অপশন, কাইন্ডলি আপনারা এখানে ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের যে অডিওগুলো আছে সবগুলো এখানে শো করবে। সো আপনারা যেটা দিয়ে যে নামটা দিয়ে সেভ করে রাখবেন, কাইন্ডলি যদি এখানে সার্চ করেন তাহলে কিন্তু খুব সহজে আসবে। সো আমি সার্চ করছি না, আমার ক্ষেত্রে আমি নিজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা যে অডিওটি মেয়ের কণ্ঠে রেকর্ড করেছি, সো সেটা দিয়ে আমরা এখন আমাদের রিংটোনটি তৈরি করব। সো আমি এই যে দেখেন এখানে হ্যালো ইউটিউবার শামিম ভাই, সো আমরা এটাই অডিওটি রেকর্ড করছি। সো এখানে ট্যাপ করলাম। এখন আমাদেরকে একটা বাঁশির সুর নিতে হবে, যেটা দিয়ে আমরা আমাদের নিজের ভয়েসের সাথে বা নিজের নামের সাথে রিংটোনটি তৈরি হবে। তো ভিউয়ার্স, আপনাদের ক্ষেত্রে আপনারা যে কোনো বাঁশির সুরগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। সো আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। সো আমার ক্ষেত্রে যেটা আমার ভালো লেগেছে এখন আমি আপনাদেরকে দেখাবো, প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে সিলেক্ট করে। অনেক সুন্দর লাগবে এবং এভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের ফোনে রিংটোন তৈরি করতে পারবেন। সো আমি আপনাদেরকে এখন দেখাই, এখন আপনাদেরকে আমি দেখাবো। সো আমি কিন্তু দুইটাই সিলেক্ট করেছি। এখানে আপনারা দেখেন এই যে 3 ডট অপশন, সাইডে ক্রস অপশনের এই 3 ডট অপশনে যদি আপনারা ট্যাপ করেন তাহলে কিন্তু রিংটোনটি বাজবে। সো আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যালো ইউটিউবার শামিম ভাই, তোমার ফোনে কল এসেছে। সো আমি সাউন্ডটা দয়া একটু করে কলটি রিসিভ স্লো করে দিচ্ছি। হ্যালো ইউটিউবার সো আপনারা এখানে দেখেন বাঁশি সুরের সাথে কিন্তু মিউজিকটিও হচ্ছে। তো ভিউয়ার্স, এখানে সেভ করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এখানে দেন মিক্স অডিও, কাইন্ডলি আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পারবেন সেভ অপশন। আপনারা এখানে যদি ট্যাপ করেন তাহলে কিন্তু আপনাদের যে রিংটোনটি আপনারা তৈরি করেন সেই রিংটোনটি কিন্তু এখানে দেখেন সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।